আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। দিন দিন খোলা অবস্থায় দেশি মুরগি পালন হয়ে উঠেছে জনপ্রিয়। ইউরোপের বিভিন্ন দেশে বদ্ধ অবস্থায় আটকে জায়গায় মুরগি পালন নিষিদ্ধ করা হয়েছে, কারণ খোলা জায়গায় মুরগি পালন করলে মুরগি যেমন শারীরিকভাবে সুস্থ সবল থাকে ও রোগ বলয়েও মুক্ত থাকে। এসব মুরগি 280 ও 300 টাকা দরে বিক্রি হয়। দেশি মুরগি ভেতরে দেশি, ব্রাহ্মা, কাদারনাথ ও বিভিন্ন জাতির মুরগি পালন করা হয় এরকম খোলা অবস্থায়। দেশি মুরগির চাহিদা আমাদের দেশে প্রচুর। যাদের একটু জায়গা আছে, যাদের একটু সেরকম অবস্থা আছে, তারা ইচ্ছা করলেই এসব মুরগি খোলা জায়গায় রেখে পালন করতে পারেন। এসব মুরগি যেমন শরীর পক্ষে উপযোগী, ভালো, তেমনি এসব মুরগির দাম ব্রয়লার কিংবা লেয়ার এ জাতীয় মুরগির থেকে অনেক বেশি এবং এর চাহিদাও দিন দিন বাড়ছে। আমি প্রতিদিন 5টা বাজে আসি না, এসে এসে আমি সারি লাল মুরগটা নিশ্চয়টা যদি তো দেখবেন না, এটা দেখবেন এটা লাল মুরগ একটা বাতের বাচ্চা উঠাই, লাল মুরগ দাম দিব নাকি মুরগের অভাবে বাচ্চা উঠাতে পারি না। সাইডে দিয়েছে আমি উড়ে বাইরে কিছু বন্ধ না, অফিস বন্ধ, ঘুমাইছি। মুরগিটা একেবারেই ছোট মুরগি, মুরগিটা ফাঁকটি নতুন ফাঁক পাল্টাইছে তো শুধু দেখ একটা দুইজনে এক জায়গায়। মুরগ বেশ লাগে একটা দিন আমাদের বাচ্চা উড়াই